জিতি স্বর্গপুর আমি মহিষাসুর, হরিমারি জিতি স্বর্গপুর আমি মহিষাসুর। ছারখার হবে ছারখার, স্বর্গ হবে চুরমার, সকল দেবের অহং হবে দূর। আমি মহিষাসুর, আমি মহিষাসুর। দেবতাদের দাস আমি যে, আমি মহিষাসুর। দুর্মদ আমি দুর্দম, আমি অমর অমর বীর অসুর। আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি মহিষাসুর। আজ আবার দেখো এক অসুরের দাপে ধরাতল কেঁপে উঠেছে। যাও দেবী, ত্রিভুবনকে রক্ষা করো তোমার মহিষাসুর মর্দিনী রূপে। দেবতাদের শক্তি দিয়ে তৈরি হলো দেবীর রূপ। শিব তেজে গড়ে ওঠে দেবীর বদন, কুবেরের তেজে হয় নাসিকা গঠন, চন্দ্র তেজে গঠিত যে সুবর্তুল স্তন। এইভাবে ধীরে ধীরে দেবীর উপলন, কেশপাশ নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্মিল। ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হলো জঙ্ঘা উরুদ্বয়, পৃথিবীর তেজ নিতম্বের রূপ লয়। সকল দেবের শক্তি এক অঙ্গে রয়, ব্রহ্মা গড়ে পদাঙ্গুল, সূর্য পদাঙ্গুলি কি উজ্জ্বল বর্ণ, যেন অতসীর ফুলি। শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রী বিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুর নাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখিত এবার। মহিষাসুরের হতে আর নাই ভয়, শুভের শক্তি আমি লোভিয়াছি জয়। মহিষাসুরের হতে আর নাই ভয়, শুভের শক্তি আমি লোভিয়াছি জয়। তোমাদের স্তব শুনে হয়েছি হে প্রীত, তোমাদের স্তব শুনে হয়েছি হে প্রীত। বলো হে আমার দ্বারে কেন উপনীত, এবে কি বা অভিলাষ কোন বর চাও। রাখিও না সংকোচ ভাবটি জানাও, রাখিও না সংকোচ ভাবটি জানাও, ভাবটি জানাও। আমাকে হারাবে তুমি শিবের বনিতা? যুদ্ধে যুদ্ধ হোক, চাই না ভনিতা। বানে বানে ঢেকে দিই সূর্যের মুখ, এইবার যাবে কোথা খবর দেবী ভোগ। দুষ্কর্মের চেয়ে বেশি দুর্মুখ, আমার শক্তি কি তা জানে সব যুগ। সংগ্রামে মহিষাসুর করয় গর্জন, সম্মুখে যাইবে হেন আছে কোনজন। অসুরে বধিতে দেবী উপায় ভাবিলা, মহিষে বাঁধিতে পাশ নিক্ষেপ করিলা। যে কালে মহিষে পাশে আবদ্ধ করিল, সে মহিষ দেহ ত্যাজি সিংহ হইল। দেবীর সিংহ সাথে সিংহাসন রণে, দেখি
কোনো বিবাদ। এই ক্ষণে দেবী দুর্গা রূপে সিংহাসুর মুন্ড কাটে অসির এক কোপে। রণভূমি পরে মুন্ড করিলা যখন, দেবগণ জয়ধ্বনি করিলা তখন। হেনকালে অসুরের গজে আকার, কি হইবে চিন্তা সবাকার। নানা মায়া জানে বীর মহেশের পরে, গজ রূপ আসে রণের ভিতরে। লক্ষেক যোজন উচ্চ প্রচন্ড আকার, 40 যোজনে এক পল পরজার। দেবীর সৈন্য মারে দন্তে তার কাঠি, শুনলে পেছিয়া মারে পদে মারে লাথি। এ সময় দেবী সিংহ মহাপৌরী লম্ফ দিয়ে উঠে গজপুত্র করি। করে দেবী গজমুক্ত পাপ, রণভূমে করি হয় শটান প্রবাদ। মহিষাসুর নিজ রূপ ধরে আরবার, মায়া জালে ত্রিভুবন করে অন্ধকার। শত শত পর্বত এক হয়ে আসে, কাল মেঘ জালে যেন পূর্ণচন্দ্র গ্রাসে। রোষে হন পার্বতী অরুণ লোচন, খুন হতে নানা পান করেন মোচন। মধুপান করি দেবী ক্লান্তি করে দূর, নয়া তেজে এইবার বধিবে অসুর। মহিষে বধিতে প্রতি অঙ্গে হয় কম্প, সিংহ ছাড়ি শঙ্করী দিলেন মহালম্ব। মহিষের পৃষ্ঠে মাতা কইলার হন, মহিষের মুন্ড শুলে করিলা খণ্ডন। মহিষের মুন্ড যত হইল খণ্ড, মহিষ হইতে বীর নির্গত প্রচণ্ড। মুন্ড হতে কোটি আদি বাহির হইল, সংজ্ঞা হতে অধদেশ মহিষে রহিল। অর্ধেক নিষ্ক্রান্ত রূপে অসি বর্ম ধরি, মায়ে বধ করিবারে চায় এই অরি। এ সময় কিশোরী তারে ধরে দক্ষ করে, সাতটি অসুরের আর নড়ে চড়ে। নাগ পাশে দেবী এবে ভক্ত পরিপূর্ণ, শুলে করে অসুরের পক্ষ বিদীর্ণ। শঙ্করী ভবানী ভুবন